দুইটা প্রোডাক্ট যদি কেউ একসাথে নেয়, আচ্ছা 450 আর 500 আসে 950 টাকা। 950 টাকা। যদি কেউ একসাথে নেয় এই ঈদের ভিতরে আচ্ছা 800 টাকা। 3-4টা কালার আছে, কালার কম্বিনেশনটা কিন্তু জোস একটা কালার দেখেন। আচ্ছা খুব সুন্দর সুন্দর কালার। স্ট্রেট করবে চুল, আচ্ছা তারপরে হচ্ছে আপনার চুল ঝাড়তে পারবে, হেয়ার ব্রাশ আচ্ছা দুইটা, আরেকটা হচ্ছে এটা চুলটা ঢেউ ঢেউ করতে পারবে, যে পার্লারে গিয়ে খরচ করতে হবে না, বাসায় বসে নিজেরটা নিজে করতে পারবে। নিজেরটা নিজে করতে পারবে মাত্র 500 টাকা। বাংলাদেশে সবচেয়ে বেশি সেল হচ্ছে এই প্রোডাক্টটা, আর রেট একদম রিজনেবল। বাংলাদেশ সবচেয়ে বেশি এটা সেল, বেশি সবচেয়ে বাবু ভাই এটাই সেল বেশি করে, এটাই আমি বেশি সেল করি। আচ্ছা এইজন্য বাবু ভাই এটা আমি অফার 7 দিবেন, দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হোলসেলে কি এগুলো বাবু এগুলো কি এগুলো 7 দিনে দিয়ে দিলাম ঈদ উপলক্ষে। এগুলো 7 দিনে দিয়ে দিলেন। আমরা হোলসেলে একদিন শাটারের বাইরে গেলে আমরা কাউকে রিপ্লেস দেই না। আচ্ছা যেহেতু আপনার ব্লকে যে দেখে আসবে তার জন্য শুধু এইটা থাকবে। আচ্ছা আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নূর 21 ব্লগসের আরো একটি নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমি চলে আসলাম বিগ বাজার অনলাইন শপে, আর আপনারা দেখতেই পাচ্ছেন বরাবরের মতো কিন্তু আপনাদের পছন্দের মানুষ বাবু ভাই রয়েছে। তো বাবু ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নূর ভাই ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, রমজান মাস উপলক্ষে খুবই ভালো আছি, আল্লাহ ভালো রাখছেন। তো ভাই এগুলা কি নিয়ে দাঁড়ায় আছেন, এত এত আইটেম ভাই বুঝতেছি না, এগুলা কি ভাই? এগুলো হচ্ছে চমক। চমক? জি আচ্ছা ঈদের চমক। ঈদের চমক, জি একটা স্পেশাল অফার থাকবে তো দর্শকদের অবশ্যই জন্য? অবশ্যই অবশ্যই ঈদ স্পেশাল অফার আছে আমাদের। স্পেশাল অফার। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলায় বিগ বাজার। বিগ বাজার অনলাইন শপ, শপ নাম্বার হচ্ছে 10। আচ্ছা তো মূলত ভাই আপনার কাছে কি কি আইটেম পাওয়া যায়? আমরা তো হিউজ আইটেম দেখতে পাচ্ছি। আমাদের কাছে ট্রিমার আছে যেটা দিয়ে চুল দাড়ি কাটা যায়, আইসার আছে আপনাদের হেয়ার স্ট্রেটনার আপুদের জন্য, তারপর আছে হেয়ার ড্রাই মেশিন, আচ্ছা আরো অনেক আইটেম আছে। যদি আমার শোরুমে কেউ ভিজিট করে তাহলে বুঝতে পারবে যে হাজার হাজার প্রোডাক্ট আমাদের। আচ্ছা তো আজকে ভাই এগুলা তো সবই দেখলাম যে স্যাম্পল নিয়ে দাঁড়ায় আছেন। ফার্স্ট অফ অল আজকে কি দিয়ে দেখানো স্টার্ট করবেন? ঈদের চমকটা কি প্রথম দেখাবো না লাস্টে দেখাবো? না ঈদের চমক একটু ওয়েট, আগে প্রোডাক্টগুলো দেখি আমরা। আগে প্রোডাক্টগুলো দেখি আমরা তাহলে। ফার্স্ট অফ অল কি দেখাবেন? ট্রিমারগুলো দেখি। ওকে এগুলো সব হচ্ছে ট্রিমার কালেকশন। জি ট্রিমার কালেকশন একদম নতুন লেটেস্ট যেগুলো আছে, একদম 2023 এর মডেল। জি 23 এর মডেল। এই প্রোডাক্টটা একদম ডিজিটাল। আচ্ছা এটা শো করবে না? আচ্ছা ডিজিটাল লাইট আপনার চার্জ কত পার্সেন্ট আছে? জি জি চার্জটা কত পার্সেন্ট আছে, খরচ হচ্ছে, এটা সম্পূর্ণ শো করবে। আচ্ছা এটা ডিজিটাল একটা মেশিন। আচ্ছা এটা হলো কেমি ব্র্যান্ডের নাকি? চার্জার এবং 3 পোর্ট চার্জার, যেটা আপনি মোবাইলে যে কোনো চার্জার দিয়ে চার্জ দেওয়া যায়। আচ্ছা খুব সুন্দর একটা মেশিন, খুব সুন্দর একটা মেশিন। এটা দেখতে পাচ্ছেন ভাই, এটা প্রাইসটা কত? এটা মার্কেট থেকে নিলে প্রায় 2000-2500 এরকম টাকা পড়ে, কিন্তু আমরা যেহেতু হোলসেল, এটা হোলসেল মার্কেট, ঠিক আছে, আমরা একদম সীমিত রেটে দিচ্ছি অনলি 1050 টাকা থেকে। 1050 টাকা? জি জি মানে অর্ধেক দাম। অর্ধেক দাম। চমৎকার। তারপর নেক্সট আমরা কোনটা দেখছি? তারপর আছে এই একটা প্রোডাক্ট জেমি। এইটাও ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা এটাও সুন্দর একটা মাল, ঠিক আছে, ছোটর ভিতরে খুব সুন্দর। ভাই এগুলো আসলে মূলত যারা যে সেলুন আছে তারা ইউজ করে, পার্সোনালের জন্য সবচেয়ে বেটার। পার্সোনাল যদি কেউ নেয় একটা মাল 2-3 বছর কিছু হবে না, কিছু হবে না, ঠিক আছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা কত ভাই? এটাও আমরা দিচ্ছি 1050 টাকা। 1050 টাকা। এর সাথে কি কি থাকবে? এটাতে আপনি চার্জার আছে, 4টা ক্লিপ আছে, 4 ধরনের করে সাইজে কাটতে পারবে চুল, ঠিক আছে। ওকে এটা আপনার 1050। এখানে 2-3টা মডেল আছে 1050 এ। এই যে একটা মডেল আছে না? জি এটা কিন্তু ডিজিটাল মিটার থাকবে সব, এই তিনটাই ডিজিটাল মিটার। আচ্ছা আর এই একটা হচ্ছে আকর্ষণীয় একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বিজিআর এর। এটা আপনার সর্বনিম্ন 500 মিনিট চার্জ থাকবে। 500 মিনিট? 500 মিনিট? 500 মিনিট থাকবে। এটা গ্যারান্টি চার্জ। তার মানে এটা নিয়ে একদম দ্বীপে যাবে, তাও সমস্যা নাই। সে যদি বলে যে পুরো পৃথিবী ঘুরে আসবে, তার সাথে নিয়ে যাবে, এটা যে অসুবিধা নেই, সেভ করে নেবে সে। আর চার্জ লাগবে না, এক চার্জে অনেক কিছু। ওকে 500 মিনিট চার্জ থাকবে। এটার প্রাইসটা কত দিবেন ভাই? এটার প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা। 1650 টাকা। এটা হোলসেল প্রাইস। বাইরে থেকে যদি নিতে চায় যে কোনো কাস্টমার 2500-3000 টাকা अवेलेबल পড়বে। বাবু এটার মডেল হচ্ছে মানে B937 মানে 937। আচ্ছা এই দামের পরে কি স্পেশাল ডিসকাউন্ট থাকবে তো নাকি? যদি আপনার ব্লগে কেউ আসে তাহলে 50 টাকা অনার করে দিব, কারণ আমরা তো হোলসেলে করি সব সময়। হোলসেল ছাড়া আমাদের কোনো চমৎকার। তারপরে আমরা নেক্সট কোনটা দেখছি ভাই? এখানে আছে আপনি ফিলিপস এর 2টা মডেল আছে। আচ্ছা ফিলিপস এর। জি ফিলিপস তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, হাই কোয়ালিটি প্রোডাক্ট, খুবই সুন্দর। জি ওকে এটা প্রাইসটা কত পড়বে? এটা হলো আপনার 1450 টাকা। মডেলটাও কিন্তু অনেক সুন্দর। জি সুন্দর একটা মডেল। আর একটা মডেল আছে, এটা হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে 1550 টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোলসেল রেট। কেউ যদি নিতে চায় হোলসেল দিতে পারবে। এক পিস দিবেন তো পাইকারি নিতে চায়? এক পিস, হ্যাঁ এক পিসও দিব। আর যদি কেউ পাইকারি নিতে চায় মিনিমাম 6 পিস, তো সে আমার সাথে ফোনে আলাপ করলে 6 পিস ওইভাবে 6 পিস 12 পিস বা আরো বেশি নিতে চায়। ব্যবসার জন্য যারা নিতে চায় তারা যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপে জি। আচ্ছা আর এখানে আরেকটা আছে, এটা হলো ওয়াশেবল, ওয়াটারপ্রুফ। আচ্ছা এই প্রোডাক্টটা, এটা আপনি পানি টানি যাই লাগুক কোনো সমস্যা নেই। জি এটা প্রাইস অনেক কম। আচ্ছা এটা কত ভাই? এটা হচ্ছে 1150 টাকা। ভাই এটা ওয়াটারপ্রুফ, এজন্য এখানে ওয়াটার মাখাই আছে নাকি? জি জি জি। ওকে এটা
খুবই সুন্দর একটা প্রোডাক্টটা আচ্ছা একটু আমাদেরকে আসলে আনবক্স করে দেখান তো ভাই। এটা খুবই একটা সুন্দর চমৎকার একটা প্যাকেজিং কিন্তু, আর মালটাও খুব ক্লাসি। ওয়াও, একদম গ্লেসি দেখেন, প্রিমিয়াম, মানে হাতে ধরলে বোঝা যায় একটা প্রিমিয়াম একটা ভাব আছে, সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা এটার সাথে কিন্তু অনেকগুলা ক্লিপ থাকবে, চার্জার আছে, আর এখানে অনেক অ্যাকসেসরিজ থাকবে কিন্তু। তো বাবু ভাই এটা প্রাইসটা কত দিচ্ছেন? এটা 1150 টাকা। 1150 টাকা। দেখেন বক্সটা কত বড় এবং কত বড় একটা খুব ভালো প্রোডাক্ট। আচ্ছা হাই কোয়ালিটি। কেমি ভাই আসলে এগুলো সবাই এক নামে পরিচিত, চিনে সবাই। আর এখানে হচ্ছে আপুদের জন্য একটা আকর্ষণীয় প্রোডাক্ট। আপুদের জন্য এটা কি? যেটা হচ্ছে আপুদের চুল কাটার জন্য নাকি? গ্রুপ লাক করা যায়, আন্ডার অয়েল পরিষ্কার, মানে সব ধরনের কাজ করা যায় এটা দিয়ে। আচ্ছা মোটামুটি এটা আপুদের জন্য বেস্ট একটা কালেকশন। বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে 4 in 1। আচ্ছা 4 in 1। জি জি, মানে একটা দিয়ে 4-5টা কাজ করতে পারবে। 4-5টা কাজ করতে পারবে। এই যে হ্যাঁ লেখাই রয়েছে, আপনি দেখেন একদম কোয়ালিফাইড। হ্যাঁ 4 in 1। তো এটা মডেলটাও দেখতে পাচ্ছেন 4 in 1 বিউটি টুলস কিট। তো ভাই এটা প্রাইসটা কত? এটা হচ্ছে আপনার 1050 টাকা। মাত্র 1050। 1050 এর প্রোডাক্ট দিয়ে অনেক কিছু করতে পারবেন। 4 in 1 জি। আচ্ছা চার্জে চলবে তো না? হ্যাঁ চার্জে চলবে, চার্জার দেওয়া আছে সাথে। চমৎকার। আর যেটা নি বললাম ওই যে ঈদ আকর্ষণ যেটা, আচ্ছা ঠিক আছে, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। ঈদ আকর্ষণ এটাই সবচাইতে, আচ্ছা বাংলাদেশে সবচাইতে বেশি সেল হচ্ছে এই প্রোডাক্টটা। আর রেট একদম রিজনেবল। বাংলাদেশ সবচেয়ে বেশি এটা সেল, বেশি সবচেয়ে বাবু ভাই এটাই সেল বেশি করে। এটাই আমি বেশি সেল করি। আচ্ছা এইজন্য বাবু ভাই এটা আমি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হোলসেলে কি এগুলো বাবু এগুলো কি এগুলো 7 দিনে দিয়ে দিলাম ঈদ উপলক্ষে। এগুলো 7 দিনে দিয়ে দিলাম। আমরা হোলসেলে একদিন শাটারের বাইরে গেলে আমরা কাউকে রিপ্লেস দেই না। আচ্ছা যেহেতু আপনার ব্লকে যে দেখে আসবে তার জন্য শুধু এইটা থাকবে। আচ্ছা এটা প্রাইসটা কত দিবেন ভাই? এটা অনলি 450 টাকা। 450 টাকা ভাই, এটা তো একদম মানে পানির দামে, একদম পানির দাম, একদম সস্তা, একদম সস্তা। ইফতারি খাইতে গেলেও কিন্তু বর্তমানে 400-500 টাকা 500 টাকা হয় না, হয় না। আচ্ছা আচ্ছা একজন খালি 500 টাকা হয় না। মুরগির আর যে একটা দাম ভাই, মেশিন নিয়ে যদি 1 বছর ইউজ করে 500 টাকা উসুল একদম উসুল। 6 মাস ইউজ করলে তো এনাফা লাগে বহুত কিছু। তাহলে কত ভাই এটা? 450 টাকা। পাইকারি নিলে কি এই দাম? পাইকারি নিলে কথা বললে ওটা আলাদা কথা হবে, আলাপ আলোচনা। এটা কি ভাই? এটা হচ্ছে আপু ভাইয়া সবাই। আচ্ছা এটা কি? এটা হচ্ছে মেইন আকর্ষণ ভাই, চমৎকার। এটা হচ্ছে ঈদের মেইন আকর্ষণ। এটা দিয়ে একটা দিয়ে 3টা কাজ করা যাবে। এটা দিয়ে 3টা কাজ করা যাবে। একটা যদি নরমালি ব্রাশ, হেয়ার ব্রাশও যদি কিনতে চায় ভালো ব্র্যান্ডের, সেটার দামও 500 টাকা পড়বে। 500 টাকা পড়বে। হ্যাঁ, আর এটাতে 3টা কাজ করবে। কি কি কাজ করবে? এটা হচ্ছে স্ট্রেট করবে চুল। আচ্ছা তারপরে হচ্ছে আপনার চুল ঝাড়তে পারবে, হেয়ার ব্রাশ। আচ্ছা 2টা। আরেকটা হচ্ছে এটা চুলটা ঢেউ ঢেউ করতে পারবে, যেখানে অপশন দেওয়া আছে না ভাই। ঠিক আছে, 3টা অপশন আছে এটাতে। এটা কি আসলে মুভ করে কারেন্টের মাধ্যমে? যে এটা কারেন্টে চালাতে হবে, কারেন্টে লাগাতে হবে, লাগিয়ে। আর এই যেটা হচ্ছে বক্স, ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে বক্স। জি বক্স। এই হচ্ছে দেখেন প্রিমিয়াম টাইপের একটা বক্স কিন্তু আপনারা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখতেই পাচ্ছেন নোভা, ঠিক আছে। জি নোভা কোম্পানি সবচেয়ে ভালো মাল, এটা সুন্দর প্রোডাক্ট। এটা প্রাইসটা কত? এটা তো মার্কেটে अवेलेबल 1000-1200 টাকা বিক্রি করতেছে। আচ্ছা তো যেটা ঈদ আকর্ষণ, যেটা আপনি স্পেশাল অফার, যেটা কোনো বার্গেনিং চলবে না, কিছু চলবে না, অনলি 500 টাকা। 500 টাকায়? জি শুধু 500 টাকা। মানে একটা ভালো মানে ব্রাশ কিনতে গেলে 500 টাকা লাগে। আর এখানে আপনি স্ট্রেটনার আর হচ্ছে কার্লি, মানে 3টা কাজ করতে পারবে মূলত। এটা অনলি একবার সবকিছু সব ছেড়ে দিয়ে 500 টাকা। একদম পার্লারে গিয়ে খরচ করতে হবে না, বাসায় বসে নিজেরটা নিজে করতে পারবে। নিজেরটা নিজে করতে পারবে মাত্র 500 টাকা। 500 টাকা। দেখি আপনারা দেখেন, একদম ব্র্যান্ডের নামটাও দেওয়া আছে, খুব সুন্দর। খুব সুন্দর একটা ইনশাআল্লাহ অর্ডার করবেন। আমাদের শোরুমে আসলে অনেক প্রোডাক্ট দেখতে পারবেন, হাজার হাজার প্রোডাক্ট। আসলে ভিডিওতে তো আমরা আসলে 2-3টা আইটেম দেখাচ্ছি, বাট প্রোডাক্টের অভাব নেই। প্রোডাক্টের অভাব নেই। ওকে ভাই, নেক্সট কোনটা দেখছি আমরা? নেক্সট দেখাচ্ছে হেয়ার ড্রাই। যেহেতু হেয়ার ড্রাই এগুলো সব হচ্ছে আপুদের আইটেম নাকি? আপুদের আইটেম। হেয়ার ড্রাই সিজন না এখন, তারপরে অনেকের সব 12 মাসই লাগে। এই সব 12 মাসই লাগে। হ্যাঁ এই যে এটা একটা প্রোডাক্ট, নোভা ব্র্যান্ডের। বিয়ে হোক, অনুষ্ঠান হোক, পার্টি হোক, সেক্ষেত্রে কিন্তু লাগবে এগুলো। তাড়াতাড়ি চুল শুকানোর জন্য আপুরা সব সময় এই সব আইটেম ইউজ করে। খুবই সুন্দর। এই যে নোভা ফাস্ট ব্র্যান্ডের ড্রাই এট লোয়ার নাকি? জি জি নোভা ব্র্যান্ডের। আচ্ছা এটা প্রাইসও খুব একদম, যেটা মার্কেটে 1500 টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি অনলি 750 টাকাতে। 750 টাকা। জি জি বাবু ভাইয়ের কাছে প্রত্যেকটাই কিন্তু অর্ধেক দামে পাচ্ছি ইনশাআল্লাহ। অর্ধেক দামে 50% সুন্দর, ডিসকাউন্ট। কত বড় একটা বক্স। এটা অনলাইনে কিনতে গেলে আমার মনে হয় 1500-1600 টাকাই লাগবে। একদম 100% লাগবে, কোনোই নাই। তো বাবু ভাই যদি কেউ এক পিস নিতে চায়, ডেলিভারি খরচটা কি রকম হবে? ডেলিভারি খরচটা ঢাকার ভিতরে রিডেক্স মনে হয় 80 থেকে 60 টাকা নিচ্ছে। আচ্ছা আমরা ওই খরচটাই নিব। আর ঢাকার বাইরে? আর ঢাকার বাইরে যদি সুন্দরবন কিংবা এসে পরিবহন হয় 150 টাকা নেই। আর রিডেক্স এর মাধ্যমে হলে 100 টাকা। ওকে, তো বন্ধুরা আপনারা সরাসরি ভাইয়ের কাছে অর্ডার করবেন। আর যারা অনলাইনে বিজনেস করতে চান আপুরা, তারাও কিন্তু ভাইয়ের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ভাই নেক্সট কোনটা দেখছি? নেক্সট হচ্ছে কেমি ব্র্যান্ডের একটা। এটা হচ্ছে 3000 ওয়াটের। এই প্রোডাক্টটা খুব সুন্দর। আচ্ছা এটার মডেল হচ্ছে এটা হচ্ছে KM 3322। জি আচ্ছা এই প্রোডাক্টটা হচ্ছে 950 টাকা। 950 টাকা। এই প্রোডাক্টগুলো বাইরে কিনে দিলে 1600-1700 টাকা। বাবা এটা একটু খুলে দেখান তো, আপনাদেরকে একটু খুলে দেখান যাতে আসলে
তারপরে আমার কাছে তো অনেকগুলা প্রোডাক্ট, আর একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো, যেটা আপনার এসি মোটরের, ঠিক আছে, ওগুলা পার্লারে বেশি ইউজ করা হয়, এটা চলবে এবং ঠান্ডাও হবে। জি জি জি, এসি একদম ভাই। কালার আছে এটার ভিতরে 3-4টা কালার আছে, কালার কম্বিনেশনটা কিন্তু জোস একটা কালার দেখেন। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা মূলত এই সুইচের মাধ্যমে কাজ করা হয় এবং এই দেখতেই পাচ্ছেন। তো ভাই এটা কত দিচ্ছেন আপনি বললেন? অনলি 950 টাকা। 950 টাকা, একদম মার্কেট থেকে অর্ধেক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্ধেক দামে, জি। ওকে, তারপরে আমরা আরো একটা দেখতে পাচ্ছি, আরেকটা হচ্ছে যে ম্যাক্স এর। আচ্ছা, 500 ওয়াটের না? 5000 ওয়াট কি 500? আচ্ছা, 5000 ওয়াট এসি মোটর। তারপরে এইটার চেয়ে এটা আরো উন্নত, এটা আরো হাই কোয়ালিটি। আচ্ছা, এটা হচ্ছে আপনার পার্লারে যারা ইউজ করে, ভাই এখানে লেখা আছে যে সেলুন প্রফেশনাল হেয়ার ড্রায়ার, প্রফেশনাল হেয়ার, সেলুনে কিন্তু ইউজ করে, সেলুনে পার্লারে যারা এগুলো ইউজ করে সেই প্রোডাক্ট হচ্ছে এটা। এটা কত দিচ্ছেন বাবু ভাই? এটা হচ্ছে 1550 টাকা। 1550 জি, টাকা। এই প্রোডাক্টটা বাইরে থেকে নিতে গেলে, এসি মোটরের একটা মাল কিনতে গেলে মিনিমাম 3000 টাকা। আচ্ছা, এটাই কি এসি মোটর? জি, এটা এসি মোটরের মাল। মাই গড, তার মানে এটা বেশি হিট হবে না? বেশি হিট হবে না, একদম কাজ করবে এবং ঠান্ডা থাকবে। একটানা 3 ঘন্টা চালাতে পারবে। 3 ঘন্টা? 3 ঘন্টা। আর যেমন এগুলো 3 ঘন্টা পারবে না, এগুলো 1 ঘন্টা। এই জন্য লেখা আছে যে প্রফেশনাল, নাকি? প্রফেশনাল কাজ করার জন্য। ওকে, তারপরে এখানে আছে কিছু স্ট্রেটনার হাই কোয়ালিটি, খুবই সুন্দর, ম্যাক ব্র্যান্ডের এবং বিজিআর এর। আচ্ছা, ম্যাকের এটা আছে, এটা খুব একটা সিরামিক্স প্লেটের, খুব সুন্দর। আর কালার গুলো কিন্তু যা দেখতেছেন বক্সে সেই কালারটাই, এই জাস্ট স্যাম্পল যেরকম ভিতরে এরকম থাকে রেডের ভিতরে। জি, আচ্ছা, এই যে কালার গুলা এখানে দেখতেছেন, একটা হোয়াইট, আচ্ছা, গোল্ড, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক গোল্ড। আচ্ছা ভাই, এর প্রাইস কোনটা কত একটু বলতেন যদি? এটা হচ্ছে 1650 টাকা। 1650 টাকা। এটা হচ্ছে 1850 টাকা। মডেলটা বলে দেন। মডেল এটা হচ্ছে আপনার MC3068। এটা কত পড়বে? এটা হচ্ছে 1850 টাকা। 1850। আর এটা হচ্ছে এটা কিন্তু আপনার পাওয়ার বেশি কম আছে। এটা হচ্ছে টাইমিং হবে না, 950 ফারেনহাইট। আচ্ছা, আর এটা হচ্ছে 750 ফারেনহাইট। 750 ফারেনহাইট, ঠিক আছে। জি, এটার দাম হচ্ছে 1950 টাকা। 1950 টাকা। জি, এটা মডেল নাম্বারটা হচ্ছে 2090। 2090, এটা দেখে দর্শকরা নিতে পারবেন। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, এগুলো আপনি পার্লারে ইউজ করার জন্য। আর যদি যারা প্রফেশনাল কাজ করার জন্য, কেউ যদি একটা নরমালি বাসার জন্য নেয়, তার লাইফ শেষ হয়ে যাবে, মাল কিছু হবে না, মাল কিছু হবে না, কিছু হবে না। আসলে ভাই, আসলেই কিছু করতে হবে না। তারপরে যে বিজিআর আছে, বিজিআর আর এগুলো মোটামুটি সেম ক্যাটাগরি, ম্যাক আর বিজিআর না? হ্যাঁ, ম্যাক আর বিজিআর। এই মালগুলো খুব হাই কোয়ালিটির মাল, এগুলো পার্লারে কিংবা নরমালি খুব ভালো ইউজ করা হয়, পার্সোনালি ইউজ করার জন্য। এখানে আছে আপনার এটা হোয়াইট এন্ড গোল্ডেন এর ভিতরে, শেপের ভিতরে যা দেখতেছেন কালার এটাই। এটা পড়বে আপনার 1750 টাকা। 1750 জি, এটা হচ্ছে 1850 টাকা। এটা আবার আছে একটু কম প্রাইজের, এটা একটু কম প্রাইস। জি, এটা হচ্ছে 1550 টাকা। এটা 1550 টাকা। জি, আচ্ছা ভাই, একটা খুলে দেখান তো ভাই। অবশ্যই দেখেন মালের। এটা আবার কি, এটা একটু বেশি কারণ হচ্ছে এটাতে আপনার ইনফ্রারেড আছে। যদি আপনার চুলটা অনেকে হালকা ভিজা থাকে, এটা ইনস্ট্যান্ট এই মেশিনের মাধ্যমে চুলটা শুকিয়ে নেবে। জি, লাইটিং এর মাধ্যমে, মানে সমস্যা হবে না। সমস্যা হবে ভাই, বক্সের ভিতরে আবার বক্স। হ্যাঁ, বক্সের ভিতরে আবার সুন্দর প্যাকেজিং, প্রিমিয়াম মাল। এগুলো মাল খুবই সুন্দর মাল, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ভাই চমৎকার, কিন্তু এটা মূলত এইভাবে কাজ করে বাবা। এগুলো লং লাস্টিং হয় ভালোই না? অনেক। একটা বললাম না, তার লাইফ শেষ হয়ে যাবে, মাল কিছু করতে পারবো না, কিচ্ছু হবে না। আমরা যদিও গ্যারান্টি না দেই, আচ্ছা, তারপরে কিচ্ছু করতে পারবো না। আর আমি তো আসলে ইলেকট্রিক মাল যত দামি হোক, কতটা গ্যারান্টি হয় না আসলে, ওটা হয় না। তারপরও মানে মালের উপরে তো মাল থাকে, ভালো থাকে, এগুলো হচ্ছে ভালো মাল। আচ্ছা, ঠিক আছে। আর বাবু ভাইয়ের কাছে আসলে কিন্তু এই ধরনের হেয়ার স্ট্রেটার এবং এখানে দেখেন প্রচুর আইটেম কিন্তু দুই সাইডে অনেক আইটেম, অনেক ভরপুর। আসলে অনলাইনে বাবু ভাই, অনলাইনে যত প্রকার প্রোডাক্ট রয়েছে সেগুলো কিন্তু বাবু ভাইয়ের কাছে পাওয়া যায়। সব পাবেন আমাদের কাছে, যেটা আপনার অনলাইন শপ যেহেতু অনলাইনের প্রোডাক্টগুলোই হিট বেশি, জি জি, পাওয়া যাবে। তো বাবু আর কি আছে এখানে আমাদেরকে দেখানোর মতো? আর অনেক কিছুই আছে, কিন্তু দেখানোর মতো অত তো এই পাই না আমরা, যেহেতু হোলসেল। আর আমি একটা কথা বলে দেই ভিডিওতে, যারা এই প্রোডাক্টগুলা নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওইখানে সবাই আগে ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে ওইখানে ফোন আমরা যেহেতু হোলসেলে বিজনেস করি, আমরা সবসময় ব্যস্ত থাকি, অনেক সময় ফোন ধরতে পারি না। সেই ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আপনার অ্যাড্রেস আর ঠিকানাটা দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটা দিয়ে প্রোডাক্টটা দেখাই দিবেন। আর আপনি যদি ঢাকার বাইরে হয়, ঢাকার ভিতরে হয়, 100 টাকা বিকাশ, আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিব এখানে, 100 টাকা অগ্রিম বিকাশ পাঠাবেন, মাত্র আপনার প্রোডাক্ট চলে যাবে বাসায়। 100 টাকা পাঠাইলে হবে, অনলি 100 টাকা পাঠাবেন। এই সুযোগ তো আসলে আমার মনে হয় না কেউ দিচ্ছে। এটা আগে টাকা নিতাম না, এখন নেই কেন, অনেকে যাওয়ার পরে মাল রিসিভ করে না, ফোনে রিসিভ করে। এটা দুঃখজনক, এটা দুঃখজনক বিষয়। আমার রিডেক্সের খরচ আছে, আমার একটা লোক যায় খরচ আছে, সব দিক দিয়ে একটাই আছে। এটার জন্য আমরা 100 টাকা নিচ্ছি। আর মানে বাংলাদেশে এই প্রথম 100 টাকায় সারা দেশে ডেলিভারি, যে কোনো জায়গায়। চমৎকার। তো দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে আপনার? দর্শকের উদ্দেশ্যে অবশ্যই বলবো, সবাইকে আমি চাই যে আমার শোরুমে আসুক। যারা না আসছে এখনো একবার একটা প্রোডাক্ট নিতে আইলে দেখা যাচ্ছে আর প্রোডাক্ট দেখা হয়, পছন্দ হয়, কিংবা তার সাথে কথা বললে ভালো লাগে, বিজনেস কৌশল শেখানো যায়। কেউ যদি বিজনেসের উদ্দেশ্য থাকে তারাও আসতে পারেন, আর যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবেন।
আমার শোরুমে আসেন সবাই। আর এই অফারগুলো শুধু ঈদের জন্য কিন্তু ভাই, একদম ঈদ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। অন্তত এই দুইটা প্রোডাক্ট। আচ্ছা, আমি আরেকটা কাজ করি না হলে, আচ্ছা, এই দুইটা প্রোডাক্ট যদি কেউ একসাথে নেয়, আচ্ছা 450 আর 500 আসে 950 টাকা। 950 টাকা যদি কেউ একসাথে নেয় এই ঈদের ভিতরে আচ্ছা 800 টাকা। 800 টাকা, জি 800 টাকা দিয়ে দিলেন। জি আরো 150 আপু এবং ভাইয়া দুটোটা একসাথে। ভাই মানে জামাই এবং বউ দুজনে একসাথে নিতে পারবে 800 টাকায় মাত্র, অনলি 800 টাকা। ওকে, চমৎকার একটা অফার কিন্তু সর্বশেষে দিবেন, দিয়ে দিলাম। তো দর্শক লাস্ট অফার। আচ্ছা দর্শক, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, বাবু ভাইকে ভাইরাল করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, রমজান মাস, রমজান পালন করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, বাবু ভাইয়ের ভালোবাসা রাখবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।